আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন গোলা সিটি ইউটিউব চ্যানেল। আর যেটি না বললে নয়, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ একটি অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দেবে। এই অ্যাপসটির এত গুণ, এত পাওয়ার যা আপনারা ডাউনলোড না করে থাকতে পারেন না। এই অ্যাপসের কাজ দেখলে আপনারা হয়তো বিশ্বাসই করতে পারেন না, আপনারা ডাউনলোড না করে থাকতে পারেন এমন একটি সুন্দর অ্যাপস। চলুন ভিডিওটি শুরু করা যায়। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ফোনে ঠিক রাখার জন্য অনেক ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করা হয়, তাই না? এই অ্যাপ্লিকেশন আমরা কোথায় সব প্লে স্টোর থেকে ডাউনলোড করি, তো কোন অ্যাপসের কোন কাজ আমরা সেটা ভালোভাবে জানি না। তো এই অ্যাপসের এত গুণ, এত পাওয়ার, এটা কিন্তু 99% এই মানুষ এটা জানে না, এত পাওয়ার অ্যাপসটা। আর যেটি না বললে না, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই অ্যাপসটা ডাউনলোড লিঙ্ক আমি এখনই দেখে দিই, সবাইকে A to Z আপনাদের দেখে দিচ্ছি। এই জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার সময় লিখবেন জেড, দেখতে পাচ্ছেন ZEDG, এটা জেড লেখার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। অ্যাপ্লিকেশনটা আশা করি রেকমেন্ড হয়ে যাচ্ছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই লোগো, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, অবশ্যই ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর কিন্তু এরকমটা চলে আসবে, একবারে কিন্তু এরকমটা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যত ধরনের ওয়ালপেপার আছে সব ধরনের ওয়ালপেপার কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। তারপরে দেখছেন ভিডিও ওয়ালপেপার কিন্তু পারবেন, রিংটোন, তারপরে নোটিফিকেশন সাউন্ড, যত ধরনের ওয়ালপেপার আছে সব ওয়ালপেপার বা সাউন্ড, রিংটোন সব কিন্তু সব একবারে ঠিক করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যায়। আপনি যখন ওয়ালপেপার সিলেক্ট করবেন, যে ওয়ালপেপারটা আপনার পছন্দ সেই ওয়ালপেপারে ক্লিক করবেন। করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরপরে আপনি যদি এখানে ক্লিক করেন, এরকম অনেক ইন্টারফেস আসবে। আপনি যদি ডাউনলোড ক্লিক করেন, ডাউনলোড ক্লিক করার পরে এখানে বলছে সেট ওয়ালপেপার, সেট স্কিল, মানে সেট বুক, মানে আপনি কোন দিকে ডাউনলোড করতে চাচ্ছেন, আপনার যেদিকে ডাউনলোড করা প্রয়োজন আপনি এখানে সেখানে ক্লিক করবেন। আমি আপাতত আপনাদের প্রথমটাই ক্লিক করে দেখাচ্ছি। করার পরে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার কিন্তু এই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ওয়ালপেপার যেরকম ছিল ওরকম অন্যরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমি ভিডিও ওয়ালপেপার কীভাবে সিলেক্ট করবেন সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিও ওয়ালপেপারে একটু আপনাদের অ্যাড থাকতে পারে, এর জন্যই আপনারা অবশ্যই নেট কানেকশন অন রাখতে হবে। আপনার বিশ্বাস নেট কানেকশন অন না থাকলে অ্যাপসটি কাজ না করতে পারে। তার ভিডিও ওয়ালপেপারে আসতে হবে। ভিডিও ওয়ালপেপারে আসার পরে এরকম আসবে। আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন যে কোনো একটা যেটা পছন্দ হয় সেটা দিকে ক্লিক করবেন। করার পরে আপনাদের ডাউনলোডে ক্লিক করবেন। এখানে বলছে আপনাদের একটা জিনিস আপনাদের বলছে, এটা বলছে আপনার টাকা ভিডিও দেখে এটা ডাউনলোড করতে নিচ্ছেন, না হলো টাকা বা কয়েন দিয়ে আপনারা আমরা অবশ্যই ভিডিও দেখলে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা মেসেজ আসছে, আপনাদের অটোমেটিক হয়ে যাবে। আরেকটা দেখাচ্ছি আমি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড রিংটোন। তারপর রিংটোনে যদি আমি ক্লিক করি, অনেক সময় এক রিংটোন ভালো লাগে না, ফোনে কিন্তু সব সময় ভাষারাম ভালো রিংটোন থাকে না, এর জন্য আমাদের গান ভিডিও থেকে রিংটোনই করা হয়। এখানে অনেক ধরনের রিংটোন আছে, আপনাদের আমি রিংটোন একটা শুনিয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। করার পরে এরকম উঠে যাচ্ছে। আপনার যে রিংটোনটি ভালো লাগবে অবশ্যই সেই রিংটোনটি আপনি সিলেক্ট করবেন। তারপর আবার দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সাউন্ডে যদি আপনি ক্লিক করেন, করার পরে এরকম উঠে যাচ্ছে। এখানে অনেক ধরনের নোটিফিকেশন আছে। এই অ্যাপসের এত গুণ পাওয়া, এখানে কিন্তু 5 মিলিয়ন লিঙ্ক ডাউনলোড আছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এখানে ভালো ভালো কমেন্টও তারা করেছেন। এই অ্যাপসের এত গুণ, এত পাওয়া, এই অ্যাপসটি কিন্তু র্যাঙ্কে চলে গেছে। আপনারা প্লে স্টোরে দেখবেন এর অ্যাপস কিন্তু র্যাঙ্কে চলে গেছে। অ্যাপসটি এত পাওয়া, এটা এইভাবে কিন্তু আপনারা চাইলে এখানে কিন্তু সব কিছু করতে পারেন। এই অ্যাপস দেখবেন বেশিরভাগ ফোনেরই কিন্তু অ্যাপস থাকে। অ্যাপসটা যদি ডাউনলোড না করেন অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন, আপনারা এটা কাজে আসতে পারে। অ্যাপসটা বিশাল কোনো বলি অ্যাপস। আর এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।